বন্ধুরা, আজ আপনাদের দেখাবো ফার্স্ট এসি কুপ ট্রেনের ফার্স্ট এসি কোচের কুপ কেমন হয় সেটা আজ আপনাদেরকে দেখাবো। এটা ছিল ডবল বেডের কুপ, উপরে একটা নিচে একটা, এই হচ্ছে কুপ। স্লাইডিং দরজা আছে, দরজা ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন এটা ডবল বেডের কুপ। একজন উপরে শুতে পারবে আর একজন নিচে। দেখতে পাচ্ছেন বালিশও দিয়েছে, জানলায় পর্দা আছে এবং নিচের বেড আছে দেখতে পাচ্ছেন, এবং উপরে ওঠার সিঁড়ি রয়েছে যাতে উপরটা উঠে যাওয়া যাবে, এবং পর্দা আছে দরজার সামনেই। চার্জিং পয়েন্ট, মিরর, নিচে লাইট, নাইট ল্যাম্প, এবং এই দেখুন দরজা লক করারও অপশন আছে।